করো নাচনু অনেক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ওদেরকে নিয়ে খেলা শুরু করেছি। অনেক সময় ওদের সঙ্গে সঙ্গে আমারও লেজি টাইম কাটে, তাই আজকে কোনো কিছুই ভালো লাগতেছে না, বসে বসে খেলছি ওদের। এটা আমার বাসার বান্দর, একটা পুরো বান্দর। আর সে এমনই অলসের অলস, শুয়ে থেকে থেকে ঘুমায়ে ঘুমায়ে খেলে। ওই যে অলস, ওই লেজি মেয়ে, লেজি মেয়ে দেখ, ও খুব বসে থাকতে পারে মানুষের মতো করে। ওই লেজি মেয়ে, লেজি ভদ্র মেয়ে। এই যে আসো, আমরা খেলবো। আচ্ছা, এই যে দেখ, ওই বুড্ঢা আসো, ওই সেকেন্ড বুড্ঢা, আমার বাসার এটা সেকেন্ড বুড্ঢা। আসো, জন্য খেলতে চায় না। নিজে দেখেন আমাদের বান্দর, এটা আসলে বান্দরই বলা যায়, কারণ বান্দরের গায়ের রং, বান্দরের রঙগুলো তো এরকমই হয়, যেগুলো বদ বান্দর। আসো, ও খেলে না, 2 দিন ধরে আমি চেষ্টা করতেছি। আগে সবচেয়ে বেশি খেলতো সিম্বা, এখন খেলতে চায় না। রেগুলার ওরা ওরা রেগুলার খেললে ওদের হেলথটা ভালো থাকে, ওদের মাঝে মাঝে এভাবে খেলাতে হবে। আর বড় হয়ে যাচ্ছে এখন আরও বেশি, বড় হলে বিড়ালেরা মনে হয় অলস হয়ে যায় না? আমার কাছে তো তাই মনে হয়, লেজি, সবগুলো লেজি। এই যে আমার সিম্বার লেজি হয়ে গেছে। আর এখন এই যে ঝুনঝুনির পাশে থাকে, তবুও কোনো রেসপন্স নাই। ওই বুড়া খেল না, এই বুড়া হয়ে গেছিস, খেল, টাকা। আয় সিম্বা, তাকাও না, এই যে দেখো, খেলো, একটু খেলে দাও না বাবা। এই যে, এই যে একটু খেলে দাও। খেলবে না, খেল না স্নো, একটু খেল না রে বাবা। আমারও তো মনে শখ হয় একটু খেলতে। স্নো ছোটকালে কত খেলতো বাবা এরা, এখন যে ঢং হয়েছে সবগুলার। এই যে ঢুঙ্গি বাবারা, আই স্নো, দেখো মা, দেখো না কি করে। এই যে ঢঙ্গি বাবা, প্লিজ যেন একটু খেলো, যেন পাউডার, হ্যাঁ স্নো পাউডার, একটু খেলো না। বাবারি খেলে স্নো, অনেকদিন পর খেলে, দিন পরে খেলে। মা মা স্নো, খেল ভালো কথা, তুই এরকম করিস কেন? হ্যাঁ, এই যে বাচ্চা, ওর বয়স কিন্তু 2 বছর পার হয়ে যাচ্ছে। আমার স্নো কিন্তু এখন আমার দাদা। এই যে দাদা, দাদা, দাদা। ওরে বাবা, আমার দাদাকে দেখে ভয় লাগে, খেলনার জিনিস। আর আমার এই বুদ্ধা তো অনেক শক্তিশালী। এই বুদ্ধা, আমার এই কামড়ায় তুই শেষ করিস, এখন খেলতে আসছিস? ওরে হাই বুদ্ধা, ছাড় না রে, ছাড় না রে, আমার বুদ্ধাটা ভালো খেলে। নো, উই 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 উই, নো ছিঁড়ো না, এমনি খেলো। তোমার এটা তো খেলার জিনিস না, এটা ছিঁড়ে ফেললে হবে? আরও তো আছে তোমার ভাই বোনেরা, তারাও তো খেলবে না। এই যে বাংলার ভাই বোন, হুম, ছুটে না রে বাবা। এই এই যে আমার স্নো খেলতেছে ভালো না, লিউলি বাবা, লিউলি বাবা, লিউলি বাবা, ওরে আল্লাহ,
দেখছেন, এই যে ছিঁড়ে ফেললো, একটা পশম ছিঁড়ে ফেললো। এই যে আমি জানি ও খেলতে লাগলেই একটা না একটা নষ্ট করে বসে থাকবে। বুঝছি তোমার খেলা না এটা, তোমার জন্য না এটা, তোমার জন্য আমি কি দিয়ে বানাবো? হ্যাঁ, কিসের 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 দিয়ে জিনিস দিয়ে বানাবো? এটা লোম দিয়া, এটা উট পাখির লোম দিয়ে বানাতে হবে ওর জন্য। উট পাখির লোম কম ছিঁড়বে। ওই ওই বুদ্ধা, এই যে কানে কানে, এই যে দেখছো দেখছো এখন ছিঁড়া ওই লোমটা নিয়ে খেলতেছে। মানে ওর ইচ্ছাই ছিল যে একটা ছিঁড়ে দিব, ওটা নিয়ে খেল। ওই ওই তুই কি ইচ্ছা করে করছিস সেটা? ওই কান্টু কান্টু কান্টু, পাঁচ নো আজকে বাচ্চা হয়ে গেছে পুরো। ওই বাচ্চা দেখো, যারা তোমাকে দেখবে ওরা বলবে শুধু স্নোকে নিয়ে খেলছে আর অন্যদেরকে নিয়ে খেলে না, তাই না? বোরিং হয়ে যাচ্ছে তোমাকে দেখতে। তোমার ভাই বোনদেরকে ডাকো তো, ডাকো, সবাই নিয়ে খেলো, সবাইকে নিয়ে খেলো। এই যে এই বুড্ডা, ডাকো তোমার গার্লফ্রেন্ডকেও ডাকো। এই লিকেও অনেক পছন্দ করে। আর না বাবা, আর না। দেখো দুজনের কেমন ফাইট চলে, ফাইট ঠাস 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 করে মারামারি করে। কিন্তু দুইজন মারামারি করো। নাচনু অনেক ভালো, জোরে মারে না, আস্তে করে একটু করে টুক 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 করে। এই যে সিম্বা, আসো তো দেখি তো তোমাদের দুজনের মধ্যে কেমন ফাইট হয়। নাও আইসনো, জোরে মারবা না, তোমার ভাই তো এটা। এই না না না, জোরে না বাবা, জোরে না, আমার লক্ষ্মী বাচ্চাকে খবরদার জোরে